বাগদা চিংড়ির যে সত্তা এটা কিন্তু বাংলাদেশ পেয়েছে, যেমন ইলিশ আমাদের, জামদানি আমাদের। ওই যে বেড়ে গেল, এই কিভাবে উঠাবো এই মাছ? এখানে তাহলে গরু ছাগল একসাথে ছেড়ে দেওয়া হয়? জি। আরে বাবা, ছাগল আছে কতগুলো আপনাদের কাছে? আমাদের কাছে মূলত আমরা 7 পিস থেকে স্টার্টিং করছি। আপনার এই খামারে দুটো যমজ বাচ্চা আছে। দেখেন এই যে রাজা আর রানী, একটা গাভী 20 কেজি করে ঘাস খায়। আমরা তো অনেকের কাছ থেকে শুনতে পাই যে 20 কেজি ঘাস আসলে খাইতে চায় না একটা গাভী। সাধারণত যে রেটে সারা বছর বিক্রি করি, রোজার সময় কিন্তু আমরা কেজিতে 10 টাকা কমে বিক্রি করি। একটা খামারকে দাঁড় করানোর জন্য যতটা পরিশ্রম তারা করেন, আমার মনে হয় না বিশ্বের অন্য কোনো খামারিদের পক্ষে এটা সম্ভব। তাহলে আমাদের যখন এই শক্তিটা আছে, আমরা কিসের জন্য পিছিয়ে থাকবো? চলেন খামারি ভাইয়েরা আমরা দেখিয়ে দেই, সবাই মিলে দেখিয়ে দেই। তো জেলে ফজলু ভাই, পুকুরে কি মাছ আছে? পুকুরে আসলে ভ্যারাইটিস মাছ আছে, আপনার গলদা চিংড়ি, রুই, কাতলা, মৃগেল, কালীবাউস, চিতল, পাবদা। অন্য অন্য আমাদের 2টা লেক আছে, 4টা পুকুর আছে। তা এটা সাধারণত ছোট মাছগুলাই এখানে রাখি এটাই তুলনামূলকভাবে, আর বাকি কয়েকটা ধাপে আছে, এমন আছে 15-20 কেজি ওজনেরও মাছ আছে আমাদের এখানে। এই পুকুরে কি আমরা জাল ফেলবো? একটু তাহলে আমরা জাল এটা দিয়ে আমরা একটু ফেলে দেখতে পারি আর কি, যে আসলে কি আছে। আপনি অনেকদিন পরে জাল খাওয়াচ্ছি, জানি না জাল আসলে। তারপরে এতে আসলে যে পরিমাণের মেনটেনেন্স করা হয়, গাব দেওয়া ওই রকমের আসলে নাই, কারণ তেমন একটা খাওয়ানো হয় না। না জাল জাল খাওয়াতে পারি কিনা তাই না, না যা আমি আসলে 10 হাত 11 হাত জাল খাওয়াতে পারি, কিন্তু ওই জালের কোয়ালিটি ভালো না, বুঝছেন, মানে আপনার ছেঁড়া বা ই করা। তা দেখা যাক। আচ্ছা দেখা যাক এখন মাছও ঠিকই না। মাশাআল্লাহ, গলদা চিংড়ি উঠেছে আমার হাতে, আমি দেখতে চাই। এইভাবে আমি আবার পুকুর থেকে সরাসরি চিংড়ি তুলে এরকম হাতে আমার কখনো নেওয়া হয়নি। আমি অনেক বড় রুই নিয়েছি, কাতল নিয়েছি, চিংড়ি মাছ এই প্রথম। এটা আসলে আমাদের বাংলাদেশের মানে সাদা সোনা খ্যাত, আমরা হোয়াইট গোল্ড বলি এটাকে, আপনার খুলনার হোয়াইট গোল্ড। খুলনার জানেন কোন এক সময় জমির বিঘা মানে হচ্ছে 52 শতকের বিঘা, 10,000 টাকা নেওয়ার মতন লোক ছিল না আমার দেখায়। সেই সমস্ত জায়গা এখন দ্বিতীয় কুয়েত নামে মানুষ ডাকে আদর করে। প্রতিটা মানুষের ভাগ্যের পরিবর্তন আল্লাহ রাব্বুল আলামিন এই সাদা সোনাই করে দিয়েছে, এবং এই সাদা সোনা ইউরোপের 27টা দেশেই এক্সপোর্ট হয়, ইউকেতে এক্সপোর্ট হয়, আমেরিকাতে এক্সপোর্ট হয়, জাপানে হয়। ইতিমধ্যে জানেন যে আপনার বাগদা চিংড়ির যে সত্তা এটা কিন্তু বাংলাদেশ পেয়েছে, যেমন ইলিশ আমাদের, জামদানি আমাদের, ঠিক বাগদা চিংড়িও কিন্তু এখন থেকে এটা আমাদের। আর এই গলদা বলতেই ভালো লাগে না আমাদের যেরকম যে ফজলু ভাই বাংলার একজন কৃষক, বাংলার একজন খামারি, এটা অন্যরকম ভালো লাগছে। কিন্তু তার এই যে পরিবেশটা করেছে, আমার জানা মতে বাংলাদেশে প্রথম এইরকম আধুনিক কৃষিভিত্তিক একটি রিসোর্ট ফজলু ভাই করেছেন, যেটা খুব শীঘ্রই আমরা আশা করছি উদ্বোধন হবে। এবং সেই আধুনিক কৃষিমনা একজন মানুষ যিনি কৃষিকে নতুনত্ব দেবার চেষ্টা করছে, সেই মানুষটির ভেতরেই বাংলার যে চেতনা, বাংলার যে ব্যাপারটি, সেটা কিন্তু আমরা দেখেই বুঝতে পারছি। এই যে লুঙ্গি, গামছা, এই এত আধুনিকতার মাঝখানে ভাইয়ার এই আয়োজন বা এই যে এই ব্যাপারটি, এটি নিয়ে যদি একটু ছোট্ট করে বলেন। আসলে মানে মানে এটা কিন্তু মানে
আধুনিকতার ভিতরে যে এটা না আসলে মানে লুঙ্গি গামছা মানে এটাকে কিন্তু আমি কমফোর্ট ফিল করি। হ্যাঁ, আমি শুধু না, এটা কিন্তু বাংলাদেশের সমস্ত পুরুষের এটা আসলে এটা সব সময়ের জন্য আমরা দেশের আসলে কিছু মানে প্রত্যেকের একটা কালচার থাকে। আমি তো বাইরের দেশে গেলে এখন আমার ছেলেকে আমি দেখেছি যে শর্ট প্যান্ট পরে ঘুমায়। হ্যাঁ, আমি জিজ্ঞেস করি এটা কি করে সম্ভব। হ্যাঁ, কারণ আমাকে যদি কি বলবো 4 রাত না ঘুমায়ও রাখা হয়, হ্যাঁ, আর যদি আমাকে বলে তুমি শর্ট প্যান্ট পরে ঘুমাও, আমার কিন্তু ঘুম আসবে না, আমার এই লুঙ্গি পরাই লাগবে। বেশ ভালো লাগছে। শত আধুনিকতার মধ্য দিয়েও আমাদের যে কালচার সেটা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, আর এটাকেই বলে আধুনিকতা। ভাইয়া মাস্টার ছাড়া যাচ্ছে না। আমি না আমি ওটা ছাড়বো না। এবার আমরা কোথায় যাবো? চলো দেখি। এবার আমরা কোনো মাছ দেখবো কি ভাইয়া? না, সম্ভাবনা নেই, আমার বোঝা গেছে জাল ছেঁড়া, একেবারে ছেঁড়া। আমরা ওই সিঁড়িতে গিয়ে কি চেষ্টা করব? একটা খাও দিয়ে আর খাও দেবো না, কারণ আমার বোঝা গেছে এই জালে মাছ উঠবে না। 21 কেজি 22 কেজি ওজনের মাছ আছে। ইনশাআল্লাহ এবার মাছ উঠবে। আমার কাছে খুব কষ্ট লাগতেছে যে মাছ উঠছে না, মানে জাল পুরো ছেঁড়া। আমি খেয়াল করিনি তো, এই যে দেখেন মাছ কিন্তু জাল ধরে টান দিয়েছে, ওই যে বেড়ে গেল। কীভাবে উঠাবো এই মাছ? অনেক চেষ্টাতেও জেলে ফজলুল ভাইয়ের জালে ধরা পড়ল না কোনো মাছ, কিন্তু মাছ তো দেখতেই হবে, তাই ছিপ নিয়ে বসে গেল ফজলুল ভাইয়ের ছেলে জুলকার নাইন, এবং কিছুক্ষণের চেষ্টাতেই উঠে এলো বিশাল এক কাতলা ও কার্প। তাহলে গরু ছাগল একসাথে ছেড়ে দেওয়া হয়? জি। কখন ছাড়েন আপনারা? আমরা সকালে 7টা 7:30টার ভিতরে ছেড়ে দিই। দুধ দহনের পরে গরু মানে ছেড়ে দিই এদেরকে। মোটামুটি আপনাদের দুপুর 1টা তামাত এখানে থাকে। আচ্ছা, আর এখানে ন্যাচারাল ঘাস হচ্ছে এটাই খায় এখানে ছেড়ে দেওয়ার পরে, নাকি আলাদা করে ভুট্টা দেওয়া হয়? এখানে ন্যাচারাল খায়, আর আলাদাভাবে আপনাদের এই যে দানাদার খাবার দেওয়া হয়। বেশ ভালো লাগছে দেখে, সবাই সবার মতো করে বিচরণ করতে পারছে। এটা ওদের জন্য একটা কমফোর্ট জোন বলা হয়, এবং আমার খুব ভালো লাগছে এই দৃশ্যটি এখন দেখে। আমরা আর গত 5 বছর আগেও আমরা এই কথাগুলোই বলতাম যে গরু আসলে বেঁধে পালার জন্য না, গরু ছেড়ে পালতে হয়। এখন দেখছি যে যারা সে নতুন করে তৈরি করছে, গরু পালন করছে, তারা কিন্তু এখন এইরকমটা করারই চেষ্টা করছেন যে গরু ছেড়ে রাখা হবে, তাই না? যখন সময় হবে তখন তারা তাদের মতো করে সেরে যাবে। আরে বাবা, ছাগল আছে কতগুলো আপনাদের কাছে? আমাদের কাছে মূলত আমরা 7 পিস থেকে স্টার্টিং করছি। একটা হলো ছেলে আর 6টা হলো মেয়ে। কতদিন ধরে আছে আপনাদের কাছে ওরা? আমাদের কাছে এই মাত্র আপনার 4 মাস হয়েছে আমাদের কাছে এই যে নতুন আনছি, আর আগামীতে আরো বাড়ানোর জন্য আমরা চেষ্টা করছি। আচ্ছা, এই 4 মাসে কি উপলব্ধি করলেন, বা মানে এদের সম্পর্কে কতটুকু ধারণা হলো? ওদেরকে কি ধরনের কমফোর্ট দিলে, কিভাবে লালন পালন করলে ওরা সুস্থ থাকে? মূলত হচ্ছে যে ছাগল হোক গরু হোক, এটা হলো প্রাকৃতিকই যদি আবহাওয়াটা যদি না পায়, তাহলে মানে আপনাদের বাচ্চার এগুলো তো আপনাদের প্রাকৃতিকভাবে পুষতে হবে, আপনাদের বেঁধে রাখলে পোষা যাবে না। ঠিক আছে, এদের একটা স্বাধীনতা আছে। ঠিক আছে, এদের এই স্বাধীনতাটা দিলে আমাদের মোটামুটি যেটা মানে উপলব্ধি, মানে যেটা সাফল্যের দিকে আমরা পাবো। আর খাবারে আপনারা কি কি ব্যবহার করছেন? খাবারে ব্যবহার করছি মূলত আপনার এই যে নেপিয়ার পাকসন ঘাসটা, আর গমের ভুসি, ভুট্টার পালিশ, তারপরে আপনার হলো ছোলা, এই জাতীয় খাবারগুলো আমরা মিক্স করে আপাতত খাওয়াচ্ছি।
গরু আছে মোট কতগুলো? গরু আছে আমাদের 60 পিসের মতন গরু আছে। আপনার যে গাভী দুধ দহন গাভী আছে হলো আপনার 15 পিস। প্রতিদিন আমাদের 120 লিটার করে দুধ দিচ্ছে। আর সকালে আপনাদের দিচ্ছে হলো 80 লিটার আর বিকেলে দিচ্ছে হলো 40 লিটার। আচ্ছা, টোটালে আমাদের 120 লিটার করে দুধ হচ্ছে। আমরা একটু যদি খেয়াল করি, দেখুন এখানে ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। ছেড়ে দেওয়ার পরে ওরা ওদের মতো করে এই যে নিচে ন্যাচারাল ঘাস আছে এতক্ষণ খাচ্ছিল। খাওয়ার পরে অনেকেই যখন তার প্রয়োজন ফুরিয়ে গেছে অনেকেই কিন্তু ওই যে শেডের ওখানে চলে গেছে, হ্যাঁ চলে গেছে ওদিকে, আবার কেউ কেউ খাচ্ছে। এইটাই হচ্ছে ওদের আসলে জীবন। ওদের জীবন এরকম না একটা ছাদের নিচে ওরা সারাদিন 24 ঘন্টা ওইখানেই পড়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে। এতে আসলে রোগ ব্যাধি যেমন বেড়ে যায়, এই যে এইভাবে ঘুরে বেড়ানোর জন্য ওদের এক্সারসাইজটাও হয়ে যাচ্ছে। এক্সারসাইজ হওয়ার কারণে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ছে। কি মজা করে খাচ্ছে ভুট্টা গাছ দেয়া না? জি, এখনকার সময়ের জন্য মানে সুস্বাদু খাবার যেটাকে বলা হয়, যেটা খেতে গাভী পছন্দ করে। বলেন তো একদিনে কতটুকু ঘাস খায় একটা গাভী? একটা গাভী প্রতিদিন মিনিমাম আপনার 20 কেজি করে ঘাস খায়। আচ্ছা, আমরা তো অনেকের কাছ থেকে শুনতে পাই যে 20 কেজি ঘাস আসলে খাইতে চায় না একটা গাভী, আর খেলেও নাকি দুধ পাতলা হয়, এই হয় সেই হয়। এই ব্যাপারে আপনার কি ধারণা একটু বলেন তো? দুধ মানে পাতলা হয়, এইটা পাতলা মানে হয় না। আমাদের দুধের ফ্যাটটা আছে, খুব সুন্দর একটা ফ্যাট আছে। আমরা তো প্রতিনিয়ত যে ঘাস যেটা খাওয়াই, ঠিক 20 কেজি করে ঘাস খায়, বাকিটা আমরা যে ভুট্টা খাওয়াই। আমাদের তো গরু তো কোনো মানে দুধের ফ্যাট মানে আপনি যেটা বলেছেন যে পানি হয়, একটা পানি হয় না। আচ্ছা, মানে আমরা তো উন্নত বিশ্বে যারা গরু লালন পালন করছেন তাদেরকে দেখছি যে সারাদিন ঘাসের ওপরেই তারা গাভীগুলোকে রাখছে। দিনের কোনো একটা সময়ে হয়তো অল্প করে দানাদার তারা ব্যবহার করছে। মানে পুরোপুরিভাবে একটি খামারকে দানাদার নির্ভর করা যাবে না, ঘাস সাইলেজ এইগুলোর উপরে নিয়ে আসতে হবে। আমরা এই যে এত বলছি না যে আসলে এই সেক্টরটা একদম হয়তো একদিন হারিয়ে যাবে, বা এখন যেই অবস্থা খামারিদের মধ্যে অনেকেই খামার ছেড়ে দিয়েছে। ছেড়ে দেয়া না, আমাদেরকে কিছু পথ বের করতে হবে, যেই পথে আগালে আমাদের যে খরচটা হয়, মূলত এই খরচের জন্যই তো খামার ছেড়ে দিতে চায়, তাই না? এইটাকে কমিয়ে নিয়ে আসতে হবে। এটাকে কিভাবে কমিয়ে নিয়ে আসা যায় সেই জন্য কথা বলতে হবে প্রাণী সম্পদ কর্মকর্তাদের সাথে। আমরা ইতিমধ্যে কথা বলেছি শফিকুর রহমান শশী, প্রাণী সম্পদ কর্মকর্তা। তিনি বলেছেন গাভী লালন পালন করতে হবে ঘাস দিয়ে, গাভী লালন পালন করতে হবে সাইলেজ দিয়ে, দানাদার নির্ভর হওয়া যাবে না। এটা অনেক বড় একটা শিল্প, ডেইরিটা অনেক বড় একটা শিল্প। এই শিল্পের উপরে দাঁড় করিয়ে অনেক দেশ কিন্তু বেশ এগিয়ে যাচ্ছে। তাহলে আমাদের কেন হচ্ছে না, আমাদের কেন হবে না? এই হবে না কথাটি তো আসলে মানে এটার কোনো নেই, হতেই হবে। আর আমাদের দেশে যে যারা খামারি ভাইরা আছেন ওনারা যতটা পরিশ্রম করতে জানে, যতটা একটা খামারকে দাঁড় করানোর জন্য যতটা পরিশ্রম তারা করেন, আমার মনে হয় না বিশ্বের অন্য কোনো খামারিদের পক্ষে এটা সম্ভব। তাহলে আমাদের যখন এই শক্তিটা আছে, আমরা কিসের জন্য পিছিয়ে থাকবো? চলেন খামারি ভাইয়েরা আমরা দেখিয়ে দেই, সবাই মিলে দেখিয়ে দেই। আচ্ছা, এবার আমরা একটু শেডে যাব কি? জি চলেন। আপনার এই খামারে দুটো যমজ বাচ্চা আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে রাজা আর রানী। হ্যাঁ, রাজা রানী, এটা হচ্ছিল ওর মা হচ্ছিল এই ধরেন এটার বয়স এরকমের 8-9 মাস হয়ে গেছে। ওর মা কিন্তু আবারও মানে মা হতে চলেছে আর কি। হ্যাঁ, এই জন্য ওকে বাইরে টেরে নেই না। আমার অলরেডি মানে ছোটোখাটো ওসিয়াতের মতন আছে। সেটা হচ্ছিল যে যেহেতু আমি শুনেছি যে গাভীর 3টো বাচ্চা হয়, 2টো বাচ্চা হয়, কিন্তু আমি দেখি নেই। আমি জানি না আপনি দেখছেন কি না। মানে এরকম
যে হচ্ছে দুটো বাচ্চা হচ্ছে। আপনি কি দেখছেন? আপনি অনেক প্রোগ্রাম করেন, আপনি কি চোখে কি আজ প্রথম দেখলেন নাকি? আজকে আমি প্রথমই দেখছি, কিন্তু খবর এসেছে আমার পরিচিত খামারগুলো। হ্যাঁ, না হয় এটা হয়। আমার যখন হয়েছে অন্য মানুষেরও হয়, তবে আমি হয়তো সেই ভাগ্য মানে বান্দের মতন একজন খামারি যে আমি নিজের চোখে দেখলাম যে আমার খামারেও রাজা আর রানীর জন্ম হয়েছে। এবং দেখেন ওর মা কিন্তু আমি জন্মের পরে দুটো বেবিকে বড় করার জন্য বা করার জন্য আমি তেমন এদের মানে ওর মার দুধ দোয়াই নেই বললেই চলে। যার দরুন দেখেন এই অল্প এখন 1 বছর হয়নি, তাতে দেখেন দুটো বাছুর অনেক বড় হয়েছে এবং এর গ্রোথ পার্সেন্টেজটাও অনেক ভালো তুলনামূলকভাবে। ওর মা কিন্তু শাহিওয়াল। ভাইয়া আপনি দুধ কোথায় বিক্রি করছেন এখন? প্রোডাকশন কেমন? খুলনাতে ব্লু স্টার নাম করে একটা শপিং মল আছে, এইটা আমরা ওইখানে ওই দুধটা বিক্রি করে দেই এবং প্যাকেটজাত করে বিক্রি করে দিই। আমাদের একটা নির্দিষ্ট কাস্টমার আছে যারা বলে যে আমাদের এখানকার দুধ ছাড়া তারা নাকি কোনো আস্থাই পায় না এবং কোনো স্বাদই পায় না। তা যাই হোক আমরা এই দুধটা বিক্রি করে দিই এবং এই বিক্রিও একটা আছে। আমরা সাধারণত যে রেটে সারা বছর বিক্রি করি, রোজার সময় কিন্তু আমরা কেজিতে 10 টাকা কমে বিক্রি করি। হ্যাঁ, মানে এটাও আসলে কথাটা বলার কারণে হচ্ছিল আমাদের এটা একটা মেসেজ যে কিছু ধর্মীয় উৎসব থাকে, তার ভিতরে বিশেষ করে রোজাটা মানে বছরের 30 দিন হয়, হ্যাঁ খেতে পারে। এবং রোজার সময় আপনি জিনিসটা খেয়াল করে দেখবেন যে দুধ খায় না সেও কিন্তু এই সময় দুধ, কলা এটা খায়, দুধ, আম দুধ, গুড় দুধ, এই রকমের দুধ দিয়ে বিভিন্ন খাবার তৈরি, মানে দুধের পরে ওই সময় একটা চাপ পড়ে। আর চাপ যখন পড়ে তখন কিছু অসাধু ব্যবসায়ী যারা তারা এই সুযোগটা দাম বাড়ায় দেয়, ভেজাল তো অহরহ দেয়। মানে আমাদের আসলে এটাও মেসেজ থাকবে যে আমরা যেন কোনো খাদ্যে যেন ভেজাল না দেই। এই গাভীগুলো পালন করার জন্য যে পর্যাপ্ত পরিমাণে ঘাসের আবার দরকার, সেই জায়গায় কি আপনার আছে বা করছেন? আসলে পর্যাপ্ত কিনা জানি না, তবে আমার বেশ কিছু ঘাসের আছে, মানে জায়গা আছে যেটায় আমরা বিশেষ করে বর্ষাকালের আমরা ঘাসটা একটু বেশি পাই। আচ্ছা, দুধের প্রোডাকশন যেরকম হওয়ার কথা সেই রকম কি হচ্ছে? না, আসলে দুধের প্রোডাকশন যেরকমের হওয়ার কথা এরকম আমরা হচ্ছে না, কারণ ঘাস পর্যাপ্ত আমরা দিতে পারতেছি না। দানাদার খাবারের দাম এত বেশি যে বাজারের দুধের দাম যদি হিসাব করা হয় তাতে আসলে মানে আমাদের পোষাচ্ছেই না। এই জন্য দেখবেন যে আমার অনেক বড় শেড, গত বছরও অনেক গাভী ছিল, আর বিশেষ করে করোনার যে 2 বছর মানে আমাদের দোকান বিভিন্ন মিষ্টির দোকান বন্ধ থাকার কারণে একটা সময় তো জানেন লোকজন রাস্তায় বের হতেই পারেনি। ওই সময় কিন্তু আমরা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছি। শুধু তাই না, এই দুধটা আমার ড্রাইভার ছিলেন, আমি নিজে ড্রাইভ করে যখন গাড়িতে লিখে দিয়ে আসতাম যে গরুর খামারে যাচ্ছি বা করছি, এর পথেও আমাকে অনেক কৈফিয়ত দেওয়া লাগিয়েছে, অনেক সময় বিভিন্ন হ্যারাসমেন্ট হতে হয়েছে। কেন যাবেন, কতটুকু সত্য, কাগজপত্র রেখেছি, তারপরেও দুধটা নিয়ে গেছি, দোকান খুলতে পারি না, রাস্তার পরে দাঁড়ায়ও আমি এই দুধ দিয়েছি। বিক্রি করা কি মানে নামে মাত্র মূল্যে দিয়েছি, ফ্রি দিয়েছি, আত্মীয় স্বজন, পরিচিত অপরিচিত এরকম দিয়েছি। তা কিন্তু এদের তো খাবার খাওয়ানো লাগে, তাই না? এটা তো আমাকে কেউ দেয় না।